আমাদের যে কিউএসআর আউটলেট সেইটার নাম কি একটু বলে দেওয়া যাক সবাইকে। 1 2 3। আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমরা চলে এসেছি অ্যাক্রোপলিসে। অ্যাক্রোপলিসে যত স্ট্রিট ফুড আছে আমরা সব ট্রাই করেছি। সে ক্রিসপি ফ্রাইড চিকেন থেকে শুরু করে পিজা থেকে শুরু করে কেশার পিস্তা শেক থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে বোবা টি থেকে শুরু করে কি কি খাইনি, পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো। রিক্সা করে আজকে আমাদের ব্লগ হবে বন্ধুগণ। দিস ইজ কল্ড রিক্সা ব্লগ। হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আ নিউ ভিডিও। ওয়েলকাম ব্যাক টু ইট লাইক এবং অ্যাক্রোপলিস যাবো। অ্যাক্রোপলিসে 1 বছর আগে গেছিলাম আর তখন অ্যাক্রোপলিসের স্ট্রিট ফুডটা জাস্ট শুরু হচ্ছিল, বাট এখন অ্যাক্রোপলিসের স্ট্রিট ফুডটা একটা হাব হয়ে গেছে। সাইকেলে করে অ্যাক্রোপলিস যাচ্ছি আমরা তিনজনে, দ্যাট ইজ রিক্সা করে যাচ্ছি। ছোটি বাচ্চি হো क्या समझ नहीं आता। দেখো রমজানের সময় কিন্তু আমরা সবাই জাকারিয়া স্ট্রিট যাই স্ট্রিট ফুড খাওয়ার জন্য, বাট আমাদের সাউথ কলকাতাতে অ্যাক্রোপলিসের খুব কাছেই কিন্তু একটা স্ট্রিট ফুডের হেভেন আছে, বলতে পারো একটা হিডেন জেম আছে, যেটা হচ্ছে অ্যাক্রোপলিসের স্ট্রিট ফুড। এখানে প্রচুর খাবার দাবার পাওয়া যায়, তো আজকে আমরা চেষ্টা করব সেই সব খাবার দাবার তোমাদেরকে দেখানোর জন্য। রীতিমতন অ্যাক্রোপলিসের অপোজিট ফুড থেকে পুরো একটা পুরো খাবারের একটা হাব শুরু হয়ে গেছে আর একদম স্ট্রেট চলে গেছে ওই এন্ডে। তো আমি আজকে চেষ্টা করবো এখানকার প্রত্যেকটা খাবার টেস্ট করার, আর টেস্ট করে তোমাদেরকে বলার এখানকার প্রত্যেকটা খাবার কেমন। সরে যাই না তো গাড়ি ঘোড়া মেরে দেবে। এখান থেকে শুরু হয়েছে আপটুল গেছে হচ্ছে ওইখানে যে দেখছো সবুজ রঙের, ঠিক আছে, ওইখানে যদি চলে গেছে। বাট আমরা আগে কি খাবো? মোমো খায়গা। অপোজিট দিকে এই ফায়ার হাউস বলে একটা দোকান আছে যেখানে ক্রিসপি ফ্রাইড চিকেন দারুণ পাওয়া যায় শুনেছি, তো আমরা আজকে সেটা ট্রাই করতে চলেছি, সেটা ট্রাই করবো। বাট তার আগে এখানেই পাওয়া যায় ম্যাঙ্গো টি, ফ্লেভার টি। এটা আমরা খেয়েছিলাম, আমরা এটাই খেয়েছিলাম। এটা তো সব কিছু খেতে চাই। ম্যাঙ্গো টি আগের দিন থেকে আমি স্ট্রবেরি টি খাবো कराने लग गए अब। अरे वो लड़की चले এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে ফায়ার হাউসের ঠিক বাইরে। আমি জাস্ট জায়গাটা দেখে বুঝতে পারছো বিশাল পরিমাণে ক্রেজ, মানে কেএফসি উল্টো দিকে দুটো আউটলেট আছে, লোকে ওটা ছেড়ে এখানে লাইন লেগেছে বিকজ এখানকার ফ্রাইড চিকেনের দাম অত্যন্ত কম। 100 টাকায় ওরা 20 পিস পপকর্ন দিচ্ছে, যেটা এখানকার সব থেকে বেশি সেলিং আইটেম। তো আমরা আজকে সেটা ট্রাই করতে চলেছি, ট্রাই করে দেখবো যে অ্যাকচুয়ালি খাবারটা কীরকম, মানে কেএফসি লেভেলের কিনা। আর ক্রেজটা তো বিশাল, মানে বিশাল ভিড় আছে। সো খাবারটা অর্ডার দেওয়া যাক, খেয়ে দেখা যাক যে ফায়ার হাউসের যে কেএফসি ফ্রাইড পপকর্নগুলো সেরকম কীরকম। এছাড়া ওদের সব কিছুই আছে, লেগ আছে, চিকেন লেগ আছে, চিকেন উইংস আছে, এভরিথিং আছে, সব কিছু আছে। মানে ফ্রাইড চিকেনের সব কিছুই কিন্তু ওরা রাখছে, বার্গার অ্যান্ড এভরিথিং। বাট আমরা ট্রাই করবো আজকে হচ্ছে পপকর্ন। আমাদের কাছে 100 টাকা দিয়ে আমাদের কাছে চলে এসেছে চিকেন পপকর্ন। এটাতে 20 পিস মতন থাকে, 20 পিসের বেশিও থাকতে পারে। আর এরকম এক একটা সাইজগুলো কিন্তু বেশ বড় আছে, একদম আমাদের কেএফসিতে যেরকম পপকর্ন হয়। আমি তো বলবো কেএফসির যে পপকর্ন তার থেকে সাইজে বেশি বড়, ক্রাঞ্চি দেখতে লাগছে। খেয়ে দেখা যাক কিরকম। দিস ইজ টু গুড। মানে কেএফসি ফ্রাইড চিকেনের কেএফসির পপকর্ন ফেল এর কাছে। বেশ ক্রিস্পি আর স্পাইসি, এক্স্যাক্টলি স্পাইসি, বেশ ভালো লাগছে। কেমন লাগছে? আমার কেএফসি এমনি ফেভারিট, আর এরকম স্ট্রিট ফুডে হলে তো কথাই নেই। এটা খেতে অসাধারণ, মানে কোনো কথা হবে না। এখানে মেয়ো ডিপও দিয়ে দিচ্ছে, মেয়ো দিয়ে এইটা অসাম। মেয়ো দিয়ে ফাটাফাটি লাগছে, ভালো লাগছে। ওদের চিকেনটা কিন্তু একদম তেল নয়, যেটা অনেক সময় আমরা কেএফসিতে খেলে কিন্তু তেল হয় চিকেনটার ভিতরে, তো সিম্পল সল্টেড। ওদের চিকেনটার ভিতরে কিন্তু মশলাটা রয়েছে, বেশ ভালো লাগে। এরপর আমরা কি খাবো? একটু আমার ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে। ড্রিঙ্কস করবো আমরা, ড্রিঙ্কস করবো। চলো আমরা ড্রিঙ্কস করি। মান করবো আমরা ওখানে দিল্লি আইসক্রিম শেকস। ওকে, কলকাতায় গরম পড়ে গেছে, আর এই গরমেতে একটু হাইড্রেটেড থাকা দরকার। আর এখানে আমাদের দিল্লি আইসক্রিম শেকস অ্যান্ড জুস
কর্নারে চলে এসেছি আমরা, বিকজ একটু বেশ ফলের জুস ফুস খাওয়া যাক। আফটার ফ্রাইড চিকেন একটু জুস, একটু শেক না হলে বেশ মনটা শান্তি হচ্ছে না, বিকজ এরপর আমরা কাবাব সাটাতে যাবো, তো তাই জন্য একটু আগে একটু শেক খেয়ে একটু শেক করে নেবো, তারপর খাবো। এখানে অনেক কিছু তোমরা জিনিস পেয়ে যাবে, এখানে ওরিও শেক, তারপর খেজুর শেক, ভ্যানিলা শেক, স্ট্রবেরি শেক। আমি যে ম্যাঙ্গো শেক, ম্যাঙ্গো শেকটা সবার আগে আমার দরকার। আমি অ্যাকচুয়ালি যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোই বলছি। আমরা যেটা নিচ্ছি সেটা কোনটা নিচ্ছি? কেসার পিস্তা। আমরা নিচ্ছি কেসার পিস্তা শেক, মিডিয়াম সাইজ, 80 টাকা দাম। দাদা বেশ মিশে এসে বানাচ্ছে, ঠিক আছে। অলরাইট, তো কেসার পিস্তা শেক আমাকে দেখা। 3টে স্টল নিয়ে আসি। ইয়া, ইটস নট ব্যাড ম্যান, এটা যথেষ্ট বড়, মানে সেই নিউ মার্কেটের মতো না? এক্স্যাক্টলি আমার এটাই মনে পড়ে গেল যে আমাদের বেকার্স লেনের কাছে যে ম্যাঙ্গো শেকগুলো পাওয়া যায়, ঠিক ওটা অনেকটা ওরকমই। তো এটা দেখতে তো মানে ইটস লুকিং ভেরি ডিলিশিয়াস। ওকে, দেখতে তো রেকমেন্ড করেছে আমার বোন দেবলীনা পল। পুরো মিক্স করে দিল, তবেই তো মজাটা পাবো। আগে এমনি খাবো? ও আমি খেতে জানি না গাইজ, আনফলো করে দাও আমাকে। दूसरा लेके आओ। পয়সা নেই। This is actually good. This is actually good. মানে কলকাতায় যে লেভেলে গরম পড়েছে, দিস ইজ মাচ রিকোয়ার্ড। এটা আমি কাউকে দেবো না। এইটা বললে তো চলবে না, আমার কাছে 80 টাকাই আছে। कैसे लोग रहते हैं यार यहाँ पर। 80 টাকায় দেখো কি কি দিয়েছে, কেসার পিস্তা কিশমিশ। এটা আমি খাবো। এখানে রীতিমতো কাড়াকাড়ি চলছে। গাইজ আরও আছে 80 টাকায় আমি বলবো একটা হোলসাম দুজনে মিলে ভালো করে খেয়ে নিতে পারবে, ভালোবেসে কেয়ার করে। শেয়ারিং ইজ কেয়ারিং। তৃতীয় ব্যক্তি থাকলে কিন্তু একদম দেবে না। তৃতীয় ব্যক্তি না থাকলে তুমি খোঁজটাই পেতে না। তৃতীয় ব্যক্তি হচ্ছে এই নি, হ্যাঁ আমরা দুজন আছি। এই চুপ। আচ্ছা গাইস, অনেক কিছু খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো একটু পিৎজা কাবাব এইসব একটু আমাদেরকে খেতে হবে। তো সেটার জন্য আরেকটু ভেতর দিকে যেতে হবে, মানে আমাদের রাজডাঙ্গা যে অটো স্ট্যান্ডটা আছে ওটার টপকে আরও একটা বিশাল বড় ফুড জয়েন্ট আছে। আমরা একটু হাঁটবো, একটু হালকা হয়নি, একটুখানি হেঁটে আরও একটা ফুড জয়েন্ট পড়ে যাবে, মানে একটা ফুড চেন আছে, পর অনেক ফুড কার্টস আছে, সেখান থেকে এবার আমরা খাবার দাবার খাবো। লেটস গো, চলো। এইখান থেকে আরও একটা খাওয়াগালি কিংবা একটা স্ট্রিট ফুড হাব একটা শুরু হয়ে যাচ্ছে, মানে এখান থেকে পুরো লাইন দিয়ে এখানে সব স্ট্রিট ফুডের স্টলস আছে, তোমার এখানে সব কিছু পেয়ে যাবে। তো আমরা চেষ্টা করবো সব কিছু কভার করার। লেটস সি। এখানে একটা বেশ ভালো পিৎজার জয়েন্ট আছে, আমি কিছুদিন আগে এখানে পিৎজা খেয়ে গেছিলাম। তো লেটস সি পিৎজা আজকে এখানে পাই কি না। রেঞ্জে খুলছো দেখলাম। হ্যাঁ, কোথায় ওটা? আমাদের কসবা সামনে তালবাগানে। আর পারা যাচ্ছে না, তালবাগানেই খুলছি। ফিউশন সামথিং টোটালি নিউ, মানে আর নেওয়া যাচ্ছে। তোমাদের জবেন থেকে শুনেছি, আমি ওকে বলছি করছে দেবরাজ, মানে আমরা ভাবি যে সবাই করছে, কিন্তু তোমরা এই যে খেয়ে জাস্ট লাগলো, ওই জাস্ট বুঝছি না। থ্যাংক ইউ। বেসিক্যালি এখানে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে স্ট্রিট 107-এর কাছে, আর এই স্ট্রিট 107 হচ্ছে ফেমাস ফর দেয়ার পিজাস। এখানে পিজার দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 80 টাকা দিয়ে, মানে মাত্র 80 টাকা থেকে এখানে তোমরা পিজা পেয়ে যাবে। আর পিজাটা কিন্তু বেশ খেতে ভালো হয়, মানে 80 টাকায় ভেজ পিজা পাবে, বাট চিকেন পিজা খেতে গেলে 100 টাকা খরচা করতে হবে। আর আমি এর আগে এখানে খেয়েছি, এদের পিজা ইজ গুড, কম পয়সায় অসাধারণ পিজা। তো আমাদের পিজাটা বানানো হচ্ছে এখানে, দাদারা একদম ভালোভাবে পিজাটা পুরোপুরি গ্রিলে চলে গেল, আমাদের ওভেনে চলে গেল, একটা বেরিয়েও এলো। অলরাইট, আর একটাও চলে এলো। এটা কি আছে? এটা চিজ কর্ন আছে, আর ওটা কি ছিল? চিকেন মেয়ে। এখানে নিমিষের মধ্যে যে কতগুলো পিজা ওরা করছে, মানে এই স্ট্রিট ফুডের মধ্যে এত অল্প দামে এত সুন্দর টেস্টের পিজা ওরা করছে। লিটারেলি আমি এর আগে খেয়েছিলাম, আমি এখানে এর আগে খেয়ে গেছি, আমার এতটাই ভালো লেগেছে যে না এখানে না ট্রাই করে না ভিডিও করাটা ইজ আনজাস্টিস। তাই জন্য এই ভিডিওটা করতে চলে এসেছি। দাদার এখানে সুপার ফাস্ট
স্পিডে সব এখানে পিৎজা বানাচ্ছে দিচ্ছে জাস্ট পিৎজা হয়ে যাচ্ছে বলছিলাম বংরিতে যাবো। বংরিটা কি? বংরিতে নতুন নতুন খাবার পাওয়া যাচ্ছে। মানে লাস্ট অব্দি মানে ডিসক্লোজ করেই দিল আমাদের ফুড ভেঞ্চারের যেটা নাম হতে চলেছে, আমাদের যে কিউএসআর আউটলেট সেইটার নাম কি একটু বলে দেওয়া যাক সবাইকে। 1 2 3 ইটস বংরি। ওকে, সো বংরি, দিস ইজ দ্য নেম জাস্ট বিকজ ইট লাইক আ বং অ্যান্ড বংরি, কারণ ইট লাইক আ বং ইজ অলওয়েজ হাংরি, আর আমরা ফ্রাইড আইটেম খেতে বেশি ভালোবাসি, তাই জন্যই এটার নাম আমরা দিয়েছি বংরি, BONGRY। তালবাগানে বোর্ড লেগে গেছে, বাট এখনো দোকান খোলেনি, বোর্ডে গিয়ে যাই হোক কিছু করো না, ওপেনিং ভেরি সুন। আমাদের চিজ বাস্ট ভিআইপি পিৎজা চলে এসছে। ইয়েস, তোমার ফার্স্ট লুক দেখে কেমন লাগছে? লুক ওয়াইজ আমি বলবো 9 out of 10। টপিংটাও দেখে মনে হচ্ছে খুব ভালো। চিকেন দিয়েছে, স্প্রিং অনিয়ন দিয়েছে, চিকেন স্প্রিং অনিয়ন, পেঁয়াজ রয়েছে, আর চিজ রয়েছে উপরে ড্রিজল করা, পুরো মেও রয়েছে একদম। আমার মনে হয় 200 টাকাটা একটু ওভার প্রাইস লেগেছে আমার। খেয়ে দেখতে হবে যে সত্যি ইজ ইট ওভার প্রাইস অর নট। এর সিজনিংটা করবে। আমাদের কাছে চলে এসেছে ভিআইপি পিৎজা। আছে ভেরি ইম্পর্টেন্ট পিৎজা। হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট পিৎজা। ভেরি ইম্পর্টেন্ট পিৎজা। হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট পিৎজা। ইয়েস, ইউ কারেক্ট। আর এর থেকে একটা ছোট, অলওয়েজ কারেক্ট। আর এর থেকে একটা ছোট ভার্সন আসে, এটার দাম হচ্ছে 170 টাকা। কথা না বাড়িয়ে পিৎজা, এই হচ্ছে আমাদের পিৎজা। Cheers to pizza. Let's have this. এই তো তিনটে বাইটেই খেয়ে নেবে পিৎজাটা, আমার 5-6টা বাইট লাগবে। This is good. চিজি চিকেন গুলো ফেলছে, আমি খেয়ে নিচ্ছি। কর্ন রয়েছে, খেয়ে নিবি। চিকেন চাংস গুলো বেশ বড় বড় আছে, মেয়োনিজ ভর্তি মুখে পড়ছে। বানটা ব্রেডের মানে বেসটা একটু হার্ড লাগলো, আর একটু যদি ফ্লাফি হয় ভালো হয়, বাট ফ্লাফি না, একটু শক্ত লাগলো বানটা, মানে টাইট। অ্যাকচুয়ালি বানটা না ইজ টাইট, একটু টাইট লাগলো। 200 টাকা দামটা একটুখানি বেশি লাগলো, এটা 150 টাকার মতন দাম হলে ঠিক ছিল। বাট এদের টপিংটা খুব ভালো। স্ট্রিট 107কে অ্যাজ আ পিৎজা জয়েন্ট হিসেবে আমাদের পক্ষ থেকে একটা বিশাল বড় থামস আপ রইল। তোমরা এসে ডেফিনেটলি খেতে পারো। খাবার দাবার ইজ, পিৎজাটা ভালো। 8.5 9 On an average it's 8.5 out of 10, মানে ভালো, which is not bad. এখানে কাবাবের দোকান তো অনেকগুলি আছে। এখানে একটা কাবাবের দোকান আছে, ওখানে একটা কাবাবের দোকান আছে, ওই দিকে একটা কাবাবের দোকান আছে। মোটমাট ওই দোকানটা আর এই দোকানটাতে বেশ ভালো ভিড় আছে, আর মোমোর দোকানও এখানে অনেকগুলো আছে। তো আমরা কিছু খাবো তার আগে আপনারা কোথায় যাচ্ছেন দিদি? জলের বোতল খুঁজতে। বাই বাই। ए उठा ले रे देवा, उठा ले रे बाबा। স্মোকি স্ন্যাক্স থেকে আমি নিয়ে নিচ্ছি চিকেন ড্রামস্টিক্স, অ্যান্ড এটার দাম হচ্ছে 50 টাকা। এটা বেশ বড় সাইজ। খেয়ে দেখা যাক, কামড় দিয়ে খেতে প্রচণ্ড জুসি, প্রচণ্ড টেন্ডার, ময়েস্ট, আর ভেতরে তন্দুরি মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে গেছে। আর ট্রুলি 50 টাকায় সেরা খেতে, সেরা। মানে মুখের ভেতর না পুরো চিকেনের মশলাগুলো জাস্ট বার্স্ট আউট করছে, আর এতটা টেন্ডার, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। অনিয়ন রিং, এবার এটাকে খেয়ে দেখা যাক। পুরো স্বর্গ। 110 টাকায় দিস ইজ দ্য বেস্ট রেশমি কাবাব দ্যাট ইউ উইল গেট ইন অ্যাক্রোপলিস। এটা খেতে দারুণ। Oh, amazing. Like tasting like a wow. It's after having everything, এবার আমরা খেতে চলেছি যে মালাই মোমো। আমাদের পেটে লিটারালি জায়গা তেমন একটা নেই, মনে জায়গা আছে, তাই আমরা মনের জায়গা দিয়ে খাচ্ছি। যখন আমরা বললাম তখন বললাম মোমো খাবো না। सॉरी দি মোমো হাট থেকে আমরা মালাই মোমো ট্রাই করতে চলেছি। দামটা জানি না,
কারণ খাওয়াটাই আমাদের কাজ, দামটা তো যাই হোক দিয়ে দেবো, পয়সা অনেক আছে। 1 কোটি টাকা দেবো, তোকে মোমো খাইয়ে দেবো। ইনি এসে ধরবে। মালাই মোমো খেয়ে দেখা যাক। ও নট ব্যাড, একটু ডিফারেন্ট, একটা কোকোনাট ফ্লেভার আছে। কোকোনাট ফ্লেভার আছে, একটু গন্ধরাজ লেবুর হালকা একটা জেস্টি ফ্লেভার আছে, ঝাল ঝাল আছে, ক্রিমি টেক্সচার, একটু ডিফারেন্ট। মানে মানে মালাই মোমো মানে এটা ভাবে অনেকে যে মিষ্টি মিষ্টি হবে, ক্রিমি হবে, তা না, ক্রিমি আছে, তার সাথে একটু ঝাল ঝাল ব্যাপারটাও আছে, আর ওই গন্ধরাজ লেবুর একটা হালকা টুইক আছে, সেটা আপনারা দিচ্ছেন মোমোর মধ্যে আছে গন্ধরাজ লেবুর ব্যাপারটা, যার জন্য টুইকটার জন্য খেতে ভালো লাগছে। 100 কত বললেন দাম? এটা 130 রুপিস দাম আছে, আর দুটো মিলিয়ে না দারুণ একটা ফিউশনটা ভালো হয়েছে। তো আফটার হ্যাভিং দ্যাট ঝাল ঝাল মালাই মোমো, আমাদের একটু লাস্টে মিষ্টি মিষ্টি কিছু খাওয়ার জন্য আমরা এই একটা জায়গায় এসেছি, জায়গাটার নাম হচ্ছে পপিং বোবা। হচ্ছে আপনার বোবা, আচ্ছা অরিজিনাল বোবা। আচ্ছা, মানে এটা কি জলেতে গেলে এরকম হয়ে যায়? না, এটা হচ্ছে জেলি একরকম। আচ্ছা, এটা কিউই, এই যে এটা দেখছেন, আচ্ছা, এটা পুরো কিউই দিয়ে তৈরি, অরিজিনাল আপনার। আচ্ছা, এই হচ্ছে কিউই বোবা এসে গেছে। কেমন কেমন লাগছে? এই যে দেখছে একজন খাচ্ছে। হাউ ইজ দিস? This is good. বোবাটা বার্স্ট করছে। দিস ইজ পপিং বোবা। তো ওদের কি হচ্ছে ফ্লেভারটা না আরো বেশি ভালো লাগছে। এবার আমি খাই। This is cute. ওটা পপ করছে। এটা অ্যাকচুয়ালি পপ করছে। প্রপারলি পপ করছে। এটা না আগে যেটা খেয়েছে ওটা চিউই বোবা। ওটা চিবি ছিল, আর এটা না মুখের ভেতর একটা খুব হালকা শেল অফ একটা রাবারি জিনিস আছে, যেটা মুখের ভেতর বার্স্ট করছে, যেটা ফ্লেভারটা কিউইর মতন খেতে। এটা আমার খুব ভালো লেগেছে। গরমকালে এই ড্রিঙ্কটা একদমই নতুনত্ব। এটার দাম কত? Kiwi boba, right? Kiwi boba is for 120. 120 দিয়ে এটা কিন্তু ওয়ার্থ ইট। আমার বেশ ভালো লেগেছে। সব থেকে কিউট লেগেছে হচ্ছে ভেতরে মুখের ভেতরে কিন্তু জাস্ট বার্স্ট করছে না, আর কিউইটা পুরো মানে মুখের ভেতর বার্স্ট করছে। হাইলি রেকমেন্ডেড। আমাদের ভিডিওটা বেশ লাস্টের দিকে মিষ্টি মিষ্টিভাবে ভালোই শেষ হলো। অ্যাক্রোপলিসের প্রপার ফুড ওয়াক করেছি আমরা, মানে অ্যাক্রোপলিসের প্রত্যেকটা দোকানে আমরা খেয়েছি। ইয়েস প্রথম দোকান থেকে লাস্ট দোকান অবধি, বোবা টি থেকে ক্রিসপি ফ্রাইড চিকেন থেকে শুরু করে, মোমো থেকে শুরু করে, কাবাব থেকে শুরু করে, পিজা, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা জিনিস ট্রাই করেছি। বাট তবে একটা কিছু জিনিস বলে দিই যে যেগুলো মাস্ট ট্রাই। প্রথমে আমাদের ফায়ার হাউসের ফ্রাইড চিকেন মাস্ট ট্রাই। এই বোবা জাংশনের বোবা যে ড্রিঙ্কটা মাস্ট ট্রাই। ইয়েস, ওটা আর পিজাটা, এই তিনটে জিনিস যদি আমাদের অ্যাক্রোপলিসে আসো, এই তিনটে জিনিস কিন্তু এখানে মাস্ট ট্রাই করো, সববার খুব ভালো লাগবে। আর এই পার্টিকুলার ভিডিওটা কেমন লাগলো সেটা সবার ডেফিনেটলি কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমরা আমাদের যে ফুড আউটলেট, আমাদের যে কিউএসআর আউটলেট যেটা খুলছি, সেটার নামটাও আমরা ডিসক্লোজ করলাম, বঙ্গেরি। আমাদের নামটা কেমন লাগলো সেটাও ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর এই যা চলো এবার ভিডিওটা এখানে এন্ড করছি। তাহলে স্টে হ্যাপি, স্টে ফুডি অ্যান্ড বাই মানে খাই সি ইউ ইন আওয়ার নেক্সট ব্লগ। অ্যান্ড চলো এবার তো বঙ্গালীতে নতুন কিছু খাওয়া দাওয়া হবে, অনেক আইটেম খেতে হলে তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি ডেটটা বলছি খেতে হলে আমাদের বঙ্গলিতে আসতেই ডেটটা বলছি চলো বাই বাই। দিস ইজ ইট লাইক বং সাইনিং অফ বাই।